হ্যালো ভিউয়ার্স, লার্নিং শিক্ষা চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব ক্লাস 7-এর ইংরেজি বই ব্লসমসের লেসন 1 দ্য বুক অব নেচার বাই জওহরলাল নেহরু। পণ্ডিত জওহরলাল নেহরু ওয়াজ এ গ্রেট ফ্রিডম ফাইটার অ্যান্ড দ্য ফার্স্ট প্রাইম মিনিস্টার অফ ইন্ডিপেন্ডেন্ট ইন্ডিয়া। পণ্ডিত জওহরলাল নেহরু ছিলেন একজন মহান স্বাধীনতা সংগ্রামী ও স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী। হি ওয়াজ ভেরি গুড রাইটার অ্যাজ ওয়েল। তিনি একজন সুলেখকও ছিলেন। দ্য ডিসকভারি অফ ইন্ডিয়া, গ্লিমসেস অফ ওয়ার্ল্ড হিস্ট্রি অ্যান্ড অটোবায়োগ্রাফি আর সাম অফ হিজ নোটেড ওয়ার্কস। তার কয়েকটি উল্লেখযোগ্য কাজ হলো দ্য ডিসকভারি অফ ইন্ডিয়া, গ্লিমসেস অফ ওয়ার্ল্ড হিস্ট্রি এবং অটোবায়োগ্রাফি। During the late 1920s, he wrote a series of letters to his young daughter Indira to share his ideas, thoughts and knowledge. 1920-র শেষের দিকে তিনি তার মেয়ে ইন্দিরাকে অনেকগুলি চিঠিপত্র লিখেছিলেন, যার মাধ্যমে তার ধারণা, চিন্তাধারা ও জ্ঞান ব্যক্ত করেন। These letters were later compiled into a book titled Letters from a Father to His Daughter. এই চিঠিগুলো নিয়ে পরবর্তীকালে একসাথে সংকলিত হয়ে তৈরি করা হয় লেটার্স ফ্রম এ ফাদার টু হিজ ডটার নামে একটা বই। দ্য প্রেজেন্ট টেক্সট ইজ অ্যান এক্সেপ্ট ফ্রম দ্য বুক। বর্তমান পাঠ্যটি সেখান থেকেই নেওয়া হয়েছে। এরপর ইউনিট 1 কি বলছে দেখো। When you and I are together, you often ask me questions about many things and I try to answer them. যখন আমরা একসাথে ছিলাম তখন তুমি প্রায়ই প্রশ্ন জিজ্ঞেস করো এবং আমি সেগুলোর উত্তর দিতে চেষ্টা করি। Now that you are at Mussoorie and I am in Allahabad, we cannot have these talks. এখন তুমি মুসৌরিতে, আমি এলাহাবাদে, সেই কথোপকথন সম্ভব হয় না। I am therefore going to write to you from time to time short accounts of the story of our earth and the many countries, great and small, into which it is divided. তাই আমি তোমাকে মাঝে মধ্যে চিঠি লিখব, যাতে থাকবে আমাদের পৃথিবীর বিভিন্ন ঘটনা, পৃথিবীর যে ছোট বড় দেশে বিভক্ত তাদের গল্প। You have read a little about English history and Indian history. তুমি ইংল্যান্ডের ইতিহাস ও ভারতের ইতিহাস সম্পর্কে কিছুটা পড়েছ। বাট ইংল্যান্ড ইজ অনলি এ লিটল আইল্যান্ড অ্যান্ড ইন্ডিয়া, দো এ বিগ কান্ট্রি, ইজ অনলি এ স্মল পার্ট অফ আর্থ সারফেস। কিন্তু ইংল্যান্ড হলো একটা ছোট্ট দ্বীপ এবং ভারতবর্ষ যদিও একটা বড় দেশ, তবুও সেটা পৃথিবীর উপরিতলের একটা ক্ষুদ্র অংশ। If you want to know something about the story of this world of ours, we must think of all the countries and all the people that have inhabited it, and not merely of one little country where we may have been born. যদি আমরা বিশ্ব সম্পর্কে কিছু জানতে চাই, তাহলে সমস্ত দেশ ও দেশের মানুষদের কথা আমাদেরকে ভাবতে হবে। শুধুমাত্র একটা দেশের কথা ভাবলে হবে না, যেখানে হয়তো আমরা জন্মেছি। নেক্সট কি বলেছে দেখো, যে আই এম অ্যাফ্রেড I can only tell you very little in these letters of mine. আমি ভীত যে আমার চিঠিগুলিতে তোমাকে খুব অল্পই জানাতে পারবো। But that little I hope will interest you and make you think of the world as a whole. হ্যাঁ, কিন্তু এই সামান্যটুকুই আশা করি তোমাকে পৃথিবী সম্পর্কে সামগ্রিকভাবে ভাবতে সাহায্য করবে। And of other peoples in it as our brothers and sisters, এবং অন্যদেরকে তোমার ভাই বা বোন ভাবতে শেখাবে। When you grow up, you will read about the story of Earth and her peoples in fat books, and you will find it more interesting than any other story or novel that you may have read. যখন তুমি বড় হবে তখন তুমি পৃথিবী ও তার মানুষদের সম্পর্কে মোটা মোটা বইতে পড়বে এবং সেগুলো তোমার অন্যান্য গল্প বা উপন্যাসের চেয়ে অনেক বেশি আকর্ষণীয় মনে হবে। ইউ নো অফকোর্স দ্যাট আওয়ার আর্থ ইজ ভেরি ভেরি ওল্ড। হ্যাঁ, তুমি অবশ্যই জানো যে পৃথিবী অনেক পুরানো, মিলিয়ন্স অ্যান্ড মিলিয়ন্স অফ ইয়ার্স ওল্ড, লক্ষ লক্ষ বছরের পুরানো। অ্যান্ড ফর এ লং লং টাইম দেয়ার আর নো মেন অ্যান্ড অর ওমেন লিভিং ইন ইট, এবং অনেক সময় ধরে এখানে কোনো পুরুষ বা মহিলা কেউ বাস করতো না। বিফোর দ্য মেন কেম দেয়ার আর অনলি অ্যানিমালস, মানুষ আসার আগে এখানে শুধু পশুরা বাস করতো। অ্যান্ড বিফোর দ্য অ্যানিমালস দেয়ার ওয়াজ এ টাইম হোয়েন নো কাইন্ড অফ লাইফ এক্সিস্টেড অন দ্য আর্থ, এবং তারও আগে এমন একটা সময় ছিল যখন পৃথিবীতে প্রাণের কোনো অস্তিত্ব ছিল না। It is difficult to imagine this world of ours, which is so full today of all kinds of animals and men, to be without them. আজকে যে ধরনের প্রাণী বা মানুষের পৃথিবী পূর্ণ, তাদের ছাড়া পৃথিবীকে কল্পনা করা খুবই কঠিন। But scientists and those who have studied and thought a great deal about these matters tell us that there was a time when the earth was too hot for any living being to live on it.
কিন্তু বিজ্ঞানীরাও যারা এই সম্পর্কে পড়াশোনা ও চিন্তাভাবনা করেছেন তারা বলেন যে একটা সময় ছিল যখন পৃথিবী এতটাই উত্তপ্ত ছিল যে কোনো প্রাণী এখানে বসবাস করতে পারতো না। And if we read their books and study the rocks and the fossils, the remains of old animals, we can ourselves see that this must have been so. যদি আমরা তাদের বই পড়ি এবং পাথর ও জীবাশ্ম নিয়ে পরীক্ষা করি, যে ফসিলস মানে হচ্ছে জীবাশ্ম, পরীক্ষা করি, তাহলে দেখতে পাবো যে সেই সময় অবস্থাটা সেরকমই ছিল। লেটস কন্টিনিউ। ইউনিট 2 কি বলছে দেখো। ইউ রিড হিস্ট্রি ইন বুকস, তুমি বইতে ইতিহাস পড়েছো। বাট ইন ওল্ড টাইমস হোয়েন মেন ডিড নট এক্সিস্ট শিওরলি নো বুকস কুড হ্যাভ বিন রিটেন। কিন্তু পুরানো দিনে যখন মানুষের অস্তিত্ব ছিল না, নিশ্চিতভাবেই কোনো বই তখন লেখা হয়নি। হাউ দেন ক্যান উই ফাইন্ড আউট হোয়াট হ্যাপেন্ড দেন? তাহলে আমরা কীভাবে বুঝবো তখন কী ঘটেছিল? উই ক্যানট মিয়ারলি সিট ডাউন অ্যান্ড ইমাজিন এভরিথিং। আমরা শুধু বসে বসে সব কল্পনা করতে পারি না। দিস উড বি ভেরি ইন্টারেস্টিং ফর উই কুড ইমাজিন এনিথিং উই ওয়ান্টেড টু অ্যান্ড উড দাস মেক আপ দ্য মোস্ট বিউটিফুল ফেয়ারি টেলস। এটা খুব মজার হতো যদি আমরা যেটা চাই তা কল্পনা করতে পারতাম এবং খুব সুন্দর রূপকথার গল্প বানাতে পারতাম। বাট দিস নিড নট বি ট্রু অ্যাজ ইট উড নট বি বেসড অন এনি ফ্যাক্টস দ্যাট উই হ্যাড সিন। কিন্তু সেটা সত্যি নাও হতে পারে, কারণ তা আমাদের দেখা সত্যের উপর প্রতিষ্ঠিত নয়। But although we have no books written in those far off days, fortunately we have some things which tells us a great deal as well, almost as a book would. তবে সৌভাগ্যবশত আমাদের কাছে এমন কিছু জিনিস আছে যেগুলো প্রায় বইয়ের মতোই অনেক কিছুই জানিয়ে দেয়। We have rocks and mountains and seas and stars and rivers and deserts and fossils of old animals. আমাদের কাছে আছে পাথর ও পর্বত, সমুদ্র ও তারা, নদী ও মরুভূমি এবং পুরানো প্রাণীদের জীবাশ্ম। These and other like things are our books for the Earth's early story. এগুলো এবং এই ধরনের জিনিসগুলোই হলো পৃথিবীর প্রথম দিকের গল্প জানার বই। And the real way to understand this story is not merely to read about it in other people's books, but to go to the great book of nature itself. এবং এই গল্প জানার সত্যিকারের পথ হলো অন্য মানুষদের বই পড়া নয়, বরং প্রকৃতির নিজস্ব বইয়ের কাছে যাওয়া। You will, I hope, soon begin to learn how to read this story from the rocks and mountains. আশা করি তুমি শীঘ্রই শিখতে শুরু করবে পাথর ও পর্বত থেকে কীভাবে এই গল্প পড়তে হয়। ইম্যাজিন হাউ ফ্যাসিনেটিং ইট ইজ। ভাবো এটা কি দারুণ ব্যাপার। Every little stone that you see lying in the road or on the mountainside may be a little page in nature's book and may be able to tell you something if you only knew how to read it. তোমার দেখা রাস্তায় বা পর্বতে থাকা প্রতিটা ছোট পাথরের টুকরো প্রকৃতির বইয়ের ছোট পৃষ্ঠা হতে পারে, এবং তুমি যদি পড়তে জানো তাহলে এটা তোমাকে অনেক কিছুই জানাবে। টু বি অ্যাবল টু রিড এনি ল্যাঙ্গুয়েজ, হিন্দি অর উর্দু অর ইংলিশ, ইউ হ্যাভ টু লার্ন ইটস অ্যালফাবেট। যে কোনো ভাষা, হিন্দি বা উর্দু বা ইংরেজি জানার জন্য তোমাকে তার বর্ণমালা শিখতে হবে। So also you must learn the alphabet of nature before you can read her story in her books of stone and rock. সেরকমভাবেই নুড়ি ও পাথরের বই থেকে প্রকৃতির গল্প পড়তে হলে আগে প্রকৃতির বর্ণমালা শিখতে হবে। Even now perhaps you know a little how to read this. এমনকি এখন হয়তো তুমি অল্প স্বল্প জানো যে কিভাবে এটা পড়তে হয়। If you see a little round shiny pebble, does it not tell you something? যখন তুমি একটা গোল উজ্জ্বল নুড়ি দেখো, তখন এটা কি তোমাকে কিছু বলে না? হাউ ডিড ইট গেট রাউন্ড অ্যান্ড স্মুথ অ্যান্ড শাইনি উইদাউট এনি কর্নার্স অর রাফ এজেস? কোনো কোণ বা অমসৃণ কিনারা ছাড়া এটা কিভাবে গোল মসৃণ ও উজ্জ্বল হলো? ইফ ইউ ব্রেক এ বিগ রক ইন্টু স্মল বিটস, ইচ বিট ইজ রাফ অ্যান্ড, যদি তুমি একটা বড় পাথরকে খণ্ড খণ্ড করে ফেলো, প্রতিটা খণ্ড অমসৃণ and has corners and rough edges, এবং তার কোণ ও অমসৃণ কিনারা থাকে। ইট ইজ নট অ্যাট অল লাইক এ রাউন্ড স্মুথ পেবল, তাকে দেখতে মোটেও গোল মসৃণ নুড়ির মতো লাগে না। হাউ দেন ডিড দ্য পেবল বিকেম সো রাউন্ড অ্যান্ড স্মুথ অ্যান্ড শাইনি? তাহলে কীভাবে সেটা মসৃণ ও উজ্জ্বল হলো? ইট উইল টেল ইউ ইটস স্টোরি ইফ ইউ হ্যাভ গুড আইস টু সি অ্যান্ড ইয়ার্স টু হিয়ার ইট। এটা তোমাকে তার গল্প বলবে যদি দেখার মতো চোখ ও শোনার মতো কান তোমার থাকে। ইট টেলস ইউ দ্যাট, এটা তোমাকে বলে যে ওয়ান্স আপন এ টাইম, একদা, ইট মে বি লং এগো, হয়তো অনেক আগে, ইট ওয়াজ বিট অফ এ রক, এটা একটা পাথরের অংশ ছিল। জাস্ট লাইক দ্য বিট ইউ মে ব্রেক ফ্রম এ বিগ রক অর স্টোন উইথ প্লেন্টি অফ এজেস অ্যান্ড কর্নার্স। যেমন একটা বড় পাথরকে একটা ছোটো অংশে যদি ভেঙে ফেলো তাহলে তার অনেক ধার ও কিনারা থাকে। Probably it rested on some mountain side, সম্ভবত এটা কোনো পর্বতের পাশে পড়েছিল।
দেন কেম দ্য রেইন, তারপর এলো বৃষ্টি, অ্যান্ড ওয়েস্ট ইট ডাউন টু দ্য লিটল ভ্যালি, এবং এটাকে ধুয়ে নিয়ে গেল কোনো ছোট উপত্যকায়, হোয়ার ইট ফাউন্ড এ মাউন্টেন stream which pushed it on till it reached a little river, যেখানে পর্বতের ঝর্ণা তাকে নিয়ে গেল একটা ছোট নদীতে, তাকে ধাক্কা দিতেই থাকলো যাতে করে একটা ছোট নদীতে পৌঁছানো পর্যন্ত। অ্যান্ড দ্য লিটল রিভার টুক ইট টু দ্য বিগ রিভার, এবং ছোট নদী তাকে নিয়ে গেল বড় নদীতে। অ্যান্ড অল দ্য হোয়াইল ইট রোল্ড অ্যান্ড অ্যাট দ্য বটম অফ দ্য রিভার অ্যান্ড ইটস এজেস ওয়ার ওয়ার্ন অ্যাওয়ে অ্যান্ড ইটস রাফ সারফেস মেড স্মুথ অ্যান্ড শাইনি। সমস্ত সময় জুড়ে এটা নদীর নিচে গড়িয়ে গড়িয়ে চলল এবং এর কিনারা ক্ষয়ে যেতে থাকলো এবং এর কর্কশ উপরিতল হয়ে উঠল মসৃণ ও উজ্জ্বল। সো ইট বিকেম দ্য পেবল দ্যাট ইউ সি, তারপর এটা হয়ে উঠল একটা নুড়ি যাকে তুমি এখন দেখতে পাও। সামহাউ দ্য রিভার লেফট ইট বিহাইন্ড অ্যান্ড ইউ ফাউন্ড ইট, কোনোভাবে নদী এটাকে পিছনে ফেলে গেছে এবং সেই জন্যই তুমি এটাকে দেখতে পাও। ইফ দ্য রিভার হ্যাড ক্যারিড ইট অন, যদি নদী এটাকে বয়ে নিয়ে যেত, ইট উড হ্যাভ বিকাম স্মলার অ্যান্ড স্মলার, এটা হয়তো আরও ছোট হতো, till at last it became a grain of sand and joined its brothers at the seaside to make a beautiful beach where little children can play and make castles out of sand. এবং এটা ছোট হতে হতে শেষে তা পরিণত হতো বালির দানায় এবং এদের ভাইয়ের সাথে যোগ দিয়ে সুন্দর তটভূমি তৈরির জন্য ব্যবহার হতো, যেখানে ছোট শিশুরা খেলতে পারে ও বালির দুর্গ তৈরি করতে পারে। ইফ এ লিটল পেবল ক্যান টেল ইউ সো মাচ, how much more could you learn from all the rocks and mountains and the many other things we see around us? যদি একটা ছোট্ট নুড়ি এত গল্প বলে, তাহলে আমরা পাথর, পর্বত ও চারপাশের বস্তু থেকে কত কিছু শিখতে পারি। তাহলে এই হলো তোমার লেসন ওয়ানের বেঙ্গলি মিনিং, এবং এর পরের পার্টে আমি এর সমস্ত অ্যাক্টিভিটিগুলো করে দেবো। থ্যাংক ইউ ভিউয়ার্স।